আসসালামু আলাইকুম। আবৃত্তি করতে আমার সবসময় ভালো লাগে। তবে এই কবিতাটা আবৃত্তি করতে আমার ভীষণ ভালো লেগেছে। তুমি ছিলে আমার শৈশবের প্রতিটা রঙে, ভেজে দুপুরের বৃষ্টি ভেজা বারান্দায়, গাছের ডালে পাখির ডাকের ফাঁকে, চুপি চুপি খেলে যাওয়া হাওয়ার মতো তুমি ছিলে। আমার প্রথম পেন্সিল কেটে দেওয়া হাতটা ছিল তোমার। আমার কান্না থামানোর অদৃশ্য জাদুটা ছিল তোমার ছোঁয়াতে। কৈশোরে তুমি ছিলে যখন না বলা কথাগুলো চোখের কোণে জমে থাকতো, তখনও তুমি বুঝে নিতে, বলতে না, তবুও থাকতে পাশে, কখনো বন্ধু হয়ে, কখনো ছায়া হয়ে, আবার কখনো দূরে থেকেও ঠিক হৃদয়ের ভীষণ বসে থাকতে। সেই বয়সে যখন মনে হতো পুরো পৃথিবী বুঝতে পারছে না আমাকে, তুমি বুঝতে। একটুকু হাসি, একটুকু চুপ থাকা, একটু অভিমান, সব সব কিছু। তারপর এলো যৌবন, জীবনের দৌড়, স্বপ্নের হাওয়া, বাস্তবতার কাঁটা। তুমি তখনও ছিলে একটা ছোট্ট মেসেজ হয়ে, একটা পুরনো ছবি তোলা সন্ধ্যায়, একটা দীর্ঘশ্বাসে, যা আমি নিজেও বুঝতাম না। তুমি ছিলে সেসব দিনে যখন আমি নিজেকে হারিয়ে ফেলতাম আর খুঁজে পেতাম তোমাকে মনের এক কোণে, ঠিক আগের মতো করে বসে থাকতে। আজ তুমি অনেক দূরে, দূরত্ব শুধু মাপা যায় কিলোমিটারে। মনের দূরত্ব আজও শূন্য, তুমি নেই পাশে। তবু তোমার ছায়াটা রয়ে গেছে আমার সমস্ত ব্যস্ততার ফাঁকে ফাঁকে। তোমার নামটা উচ্চারণ না করেও তোমার কথা ভেবে ফেলা হয়। একটা পুরনো গান, একটা চেনা গন্ধ, একটা নির্জন রাস্তা, সব কিছু সব কিছু তোমায় মনে করিয়ে দেয় তুমি চলে গেছো। হয়তো সময়ের নিয়মে, হয়তো জীবন নামক নদীর অন্য কোনো ঘাট নেমে গেছো। তবু বিশ্বাস করো, তোমাকে ভোলা যায় না, ভুলে যাইও নি কোনোদিন। তুমি মিশে গেছো আমার শ্বাসে, আমার অভ্যাসে, আমার নির্জন মুহূর্তে, আমার ঘুম পাড়ানি স্বপ্নে, আমার ভোরের আলোর চিঠিতে তুমি আছো একটা চুপচাপ অদৃশ্য ভালোবাসা হয়ে। ভবিষ্যতেও থাকবে, হয়তো নতুন নাম আসবে, নতুন গল্পও আসবে, কিন্তু তোমার জন্য যে কোণাটা বুকের ভিতর গড়ে তুলেছি, সেটা কারো পক্ষে নেওয়া সম্ভব নয়। তুমি ছিলে বলেই তাই আজকের আমি আছি। তুমি আছো তাই আমার ভিতরের ভাঙা অংশগুলো সাহস করে বাঁচে। তুমি থাকবে, কারণ ভালোবাসা কখনো মুছে যায় না। ধন্যবাদ।